একটা ছোট্ট গ্রাম, নাম মাটিকাটা। গ্রামটা ছিল শান্ত, সবুজে ঘেরা। সেই গ্রামে থাকতো রহিম নামের এক গরিব দিনমজুর। প্রতিদিন ভোরে উঠে সে মাঠে কাজ করত। সারাদিনের কষ্টে যা রোজগার করত তাই দিয়েই সংসার চালাতো। রহিমের সংসারে ছিল তার স্ত্রী আর এক ছোট্ট মেয়ে, মারিয়া। মেয়েটা খুব সরল, নিষ্পাপ, কিন্তু দারিদ্র্য যেন তাদের জীবনের সঙ্গী হয়ে গিয়েছিল। অনেক সময় ঘরে এক মুঠো চালও থাকতো না, তবুও রহিম কখনো কারো কাছে হাত পাতত না। সে বলতো, আল্লাহ দিছে যতটুকু তাতে কৃতজ্ঞ থাকতে হবে। একই গ্রামে থাকতো বড়লোক সালাউদ্দিন। তার বিশাল জমিজমা, দালান কোঠা, গরু ছাগল সব ছিল, অথচ তার মনে শান্তি ছিল না। অহংকারে সে গরিব মানুষকে মানুষ বলতো না। একদিন রহিম কাজের খোঁজে তার বাড়িতে গেল। সালাউদ্দিন তাচ্ছিল্য করে বলল, কাজ করবি তো খাবার পাবি, নইলে আমার উঠোনে দাঁড়ানো চলবে না। রহিম মাথা নিচু করে বলল, চাচা, আমি কষ্ট করি খাই, কিন্তু কারো সামনে হাত পাতি না। আপনার কাছে শুধু কাজ চাই, দান না। এই কথায় সালাউদ্দিন হাসল, গরিবের মুখেও কত কথা। কয়েক মাস পর গ্রামে ভয়াবহ খরা দেখা দিল। ধান ক্ষেত শুকিয়ে গেল, খালের পানি শুকিয়ে গেল। গরিব তো বাঁচলই না, ধনীদের ঘরেও খাবারের সংকট দেখা দিল। সালাউদ্দিন তখন চিন্তায় পড়ে গেল। তার ভাণ্ডারে জমে থাকা ধানও ফুরিয়ে আসছে। রাতের বেলা সে ঘুমাতে পারত না, অথচ গরিব রহিম সেই কঠিন সময়েও নামাজ পড়ে আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, আমাদের রিজিকের দরজা খুলে দিন, আর যারা কষ্টে আছে তাদেরও বাঁচিয়ে দিন। হঠাৎ একদিন রাতে গ্রামের আকাশে কালো মেঘ জমল, বজ্রপাত হলো, তারপর মুষলধারে বৃষ্টি নামল। শুকিয়ে যাওয়া জমি আবার ভিজে উঠল, খালের পানি ফিরে এলো। কৃষকরা আনন্দে ঝাঁপিয়ে পড়ল জমিতে। গ্রামের মানুষ বলল, এটা রহিম ফকিরের দোয়ার বরকত, সে তো সারাদিন আল্লাহর কাছে মুনাজাত করেছে। সালাউদ্দিনও শুনল এই কথা। সে লজ্জায় মাথা নিচু করল, মনে মনে ভাবল, আমি এত ধন সম্পদের মালিক হয়েও কখনো আল্লাহর কাছে কৃতজ্ঞতা দেখাইনি, অথচ ওই গরিব মানুষ দোয়া করে পুরো গ্রামকে বাঁচালো। এরপর সালাউদ্দিন নিজেকে বদলে ফেলল। সে গ্রামের গরিবদের সাহায্য করতে শুরু করলো, অহংকার ছেড়ে দিল। আর রহিম, সে আগের মতোই সরলভাবে কাজ করে চলল, কিন্তু মানুষের চোখে হয়ে উঠল সম্মানের প্রতীক। গরিবের দোয়া কখনো খালি যায় না। আল্লাহ সেই দোয়ার বরকতে বড় বিপদ দূর করে দেন। মানুষের আসল শক্তি টাকা নয়, বরং দোয়া আর আল্লাহর প্রতি ভরসা।